প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদের দেখাবো কিভাবে সিলিং ফ্যানের বেয়ারিং চেঞ্জ করতে হয়। আমরা প্রথমে ফ্যানের হ্যান্ডেলটি খুলে নিব এবং ক্যাপাসিটর লাগানোর জন্য যে প্লাস্টিক বা রাবারের স্ট্যান্ডটি দেওয়া আছে সেটি আমরা খুলে নিব। দেখেন বন্ধুরা, আমরা খুলে নিচ্ছি। তারপরে ফ্যানের যে নাট বা স্ক্রুগুলো থাকে এগুলো স্ক্রু ড্রাইভারের সাহায্যে খুলে নিব। আস্তে আস্তে খুলবো, আমরা এখানে তাড়াহুড়ো করব না, যাতে করে আমার নাট বা বোল্টের মাথা নষ্ট না হয়ে যায়। দেখেন আমি খুলে নিচ্ছি বন্ধুরা, মোটামুটি করে খুলে নিব। নেওয়ার পরে আমাকে যেটা করতে হবে, দেখেন আমার খোলা শেষ প্রায়। আমি একটু ঢিল দিয়ে নিচ্ছি বা ব্যাস কমাই দিয়ে নিচ্ছি। তারপরে যেটা লক্ষ্য করছেন যে আমি একটা হ্যামার দিয়ে একটু চাপ দিচ্ছি বা পিটন দিচ্ছি বা বাইরে দিচ্ছি, দিলে আমার এটা খুলে যাবে। খুলে যাওয়ার পরে দেখেন আমার ফ্যানের দুটো অংশ, এখন একটি অংশতে আমার কয়েল এবং যে আমার বেয়ারিংটা রয়েছে, বেয়ারিংটা খোলার জন্য আমি পলিফুলার ব্যবহার করব। এই যে যন্ত্রটি আমার হাতে দেখতে পাচ্ছেন 3টি মাথাওয়ালা, এটির নাম হচ্ছে পলিফুলার। এটিকে আমরা সেট করব বেয়ারিংয়ের সাথে, এমনভাবে সেট করব যার 3টি মাথা 3 প্রান্তে লেগে থাকবে এবং লাটটি তখন আমরা টাইট দিব। টাইট দেওয়ার এক পর্যায়ে শক্ত হয়ে গেলে তখন আমরা আমাদের কাছে থাকা স্লাইড ব্রাঞ্চ, গুটি, ডাল, যেটা বলি সেগুলো, অথবা আমরা যেটা ইউজ করছি ওপেন অ্যান্ড স্প্যানারের একটি বক্স থেকে আমাদের যেটি কাজে লাগছে সেটি আমরা নিয়ে এটাকে টাইট দিচ্ছি এবং বেয়ারিংটি এই ফুলার আস্তে আস্তে তুলে নিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ফুলারের সাহায্যে বেয়ারিংটি ওপরের দিকে চলে আসছে। আমরা একটু নীল দিয়ে নিলাম, দেখেন আমার বেয়ারিংটি খুলে যাবে। দেখেন একটু টান দিলাম, আমার বেয়ারিংটি খুলে গেল। বন্ধুগণ, বেয়ারিংটি রেখে দিলাম। এখন বেয়ারিংটি যে জায়গায় ছিল সেই জায়গাটায় অনেক সময় মরিচা ধরতে পারে বা আদারওয়াইজ অন্য ময়লা থাকতে পারে, যার জন্য আমরা এটিকে সুন্দর করে পরিষ্কার করে নিব। পরিষ্কার করে নিচ্ছি বন্ধুগণ। তারপর যেটা করব যে এর মধ্যে কোনো ছোট টুকরা থাকলে এগুলো ফালাই দিব। সেই সাথে এবার বন্ধুগণ একটি বেয়ারিংটি কীভাবে লাগাবো সেটা দেখাচ্ছি। বেয়ারিংটি প্রথমে আমরা একটা বক্স থেকে বের করলাম, যেটা হচ্ছে 62 বেয়ারিং আর কি, 622, যেটা বাজারে কিনতে পাওয়া যায় বেয়ারিংটি। দেখেন আমরা বেয়ারিংটি প্রথমে হাতে নিয়ে একটু ঘুরাই নিব, যে এটা জ্যাম আছে না ফ্রি আছে। যদি জ্যাম থাকে একটু ফ্রি করে নেব, যেভাবে আমি করছি। তারপরে বেয়ারিংটি ফ্রি হয়ে গেলে দেখা যাবে যে একদম যখন স্মুথলি বেয়ারিংটি ফ্রি, তখন আমরা এটি কারো হেল্প নেব বা এই ফ্যানটিকে সুন্দর করে আটকায় নেব। নেওয়ার পরে বেয়ারিংটি সুন্দর করে দিয়ে দেবো। দেখেন বেয়ারিংটি অনায়াসে ঢুকে যাচ্ছে, মানে ইজিলি ঢুকে যাচ্ছে, তেমন জ্যাম লাগতেছে না। দেখাচ্ছি বন্ধুগণ, ভালোভাবে দেখেন যে বেয়ারিংটি উঠতেছে এবং ঢুকতেছে, মানে খুলতেছে এবং ঢুকতেছে, যেটা বলা যায়। তো এর জন্য আমাদের যে করতে হবে, এখানে একটি জুট নিতে হবে, যেটা হচ্ছে আমাদের সুতি কাপড়ের জুট। এই সুতি কাপড়ের জুট আমরা নিব। নেওয়ার পরে দেখেন বেয়ারিংটা যেমন এই যে উঠতেছে খুলতেছে, এখন আমি জুটটা এইভাবে বসাই দেবো। আমি আগে থেকেই করে নিয়েছিলাম, ভিডিও বড় হবে জন্য। বন্ধুগণ দেখেন, এবার জুটের উপরে বেয়ারিংটা দিয়ে হ্যামার দিয়ে বাড়ি দিলে বা হ্যামার দিয়ে চাপ দিলে বা পিটনে দিলে কিন্তু এটি ঢুকে যাবে। আসলে আমরা হ্যামার দিয়ে বাড়ি দিলে বা চাপ দিলে কী হবে দেখেন, তো বেয়ারিংটির যে কোনো একটি প্রান্ত নষ্ট হয়ে যেতে পারে, যার জন্য আমরা একটা কার্ড ইউজ করছি। দেখেন কার্ডটি ইউজ না করে যদি আমরা হ্যামার দিয়ে মারি তাহলে কী হবে, যে বেয়ারিংটি এদিক সেদিক হতে পারে বা চাপ লেগে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে, যার জন্য আমাদের কিন্তু অবশ্যই হ্যামার ব্যবহার করতে হবে। দেখেন বন্ধুগণ, আমরা হ্যামার ব্যবহার করে একটু আস্তে করে হ্যামার দিয়ে চাপ মারছি কাঠের উপরে, আমার বেয়ারিংটি কিন্তু সুন্দর করে স্মুথলি ঢুকে যাচ্ছে। আর যখন বেয়ারিংটি ঢুকানো হয়ে গেল, দেখেন আমাদের বেয়ারিং ঢুকানো শেষ। এখন আমরা যে অংশটি খুলে রাখছিলাম সেই অংশের উপরে এই অংশটি বসিয়ে দেবো। দেখেন বন্ধুগণ, আস্তে করে সুন্দর করে আমরা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর আমাদের যেটা করতে হবে যে আমরা স্ক্রুগুলো আবার পুনরায় লাগাই দিলাম। দেখেন আমাদের স্ক্রুগুলো পুনরায় লাগাই দেওয়া হয়েছে। এখন আমরা বেয়ারিংটি আমাদের ফ্রি না জ্যাম, মানে ফ্যানটি আমাদের ফ্রি না জ্যাম, সেটি আমরা দেখাবো। দেখেন বন্ধুগণ, এবার দেখতে পাচ্ছেন ফ্যানটি অনেক স্মুথলি, অনেক ফ্রিভাবে ঘুরছে। এইভাবেই ফ্যানের বেয়ারিং চেঞ্জ করতে হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন।